ছাদ বাগানে ফুটে গেছে আরও একটি নতুন ফুল, এটা হচ্ছে রুয়েলিয়া। এর আগে ছাদ বাগানে দু রকমের রুয়েলিয়া যে আছে সেটা তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম। এই গাছগুলোকে রুয়েলিয়া বা বলা হয় গরমের পিটুনিয়া। ভীষণ সুন্দর ফুলটি। আর এই গাছটা কিন্তু আমি কিনে আনিনি, যখন আমি এই ম্যান্ডিভিলা গাছটা কিনেছি তার টবের মধ্যেই এই গাছটা ছিল, তো আমি বুঝেছিলাম এটা রুয়েলিয়া গাছ, সেই কারণে এই গাছটা তুলিনি। আর দেখো এই টবটার মধ্যেই কিন্তু রয়েছে দুটো গাছ। এখন রিপোর্ট করব, তখন আমি এটাকে তুলে দেবো, তুলে অন্য টবে লাগাবো। তো তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও।